সিলেট বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য রত্ন, যেখানে পাহাড়ের মৃদু ঢেউ আর মনোরম সবুজের সমারোহ হৃদয় ছুঁয়ে যায়। সিলেটের ঝর্ণাগুলো যেন স্বর্গ থেকে নেমে এসেছে, গা শীতল করে, মন ভরে দেয় অপার স্নিগ্ধতায়। এই পাহাড় আর ঝর্ণার সৌন্দর্য আমাদের প্রকৃতির মায়াবী ছোঁয়া, যা একবার দেখলেই আর ভোলা যায় না। যেখানে প্রকৃতির জাদু বসবাস করে তার নামই সিলেট। আসুন একবার সত্যি চোখ খুলে দেখুন এই স্বপ্নিল পৃথিবীকে।